যার বাইক চুরি হয়েছে সেই কিন্তু বুঝতে পারে তার কষ্ট বা তার জ্বালা কতটুকু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দিস ইজ মহিদুল ইসলাম শাকিল অ্যান্ড ওয়েলকাম টু ABS রাইডার। ব্রোস, আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা মূলত আপনার বাইকের সেফটি নিয়ে। বর্তমানে আমাদের দেশে বাইক চুরি খুবই কমন ব্যাপার এবং প্রতিদিনই কারো না কারো বাইক চুরি হচ্ছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম বা আমাদের আশেপাশের অনেকের কাছেই আমরা শুনে থাকি। তো আপনার শখের বাইকটি যদি চুরি হয়ে যায় তাহলে কিন্তু যার বাইক চুরি হয়েছে সেই কিন্তু বুঝতে পারে তার কষ্ট বা তার জ্বালা কতটুকু। তো আজকে আপনাদের সাথে বাইক যাতে চুরি না হয়, চুরি থেকে আপনার বাইককে কিভাবে বাঁচাবেন, দুটি সহজ উপায় আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই দুটি উপায় যদি বা এই দুটি পদ্ধতি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার বাইক চুরি থেকে রক্ষা পাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে এপিসোড শুরু করা যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তাহলে আমার চ্যানেলের নতুন ভিডিওর আপডেটগুলো আপনার নোটিফিকেশনে চলে যাবে সবার আগে। তাহলে চলুন এপিসোড শুরু করা যাক। ব্রোস, বাইক চুরি বর্তমানে বাংলাদেশে অ্যালার্মিং হারে বাড়ছে, অর্থাৎ প্রতিদিনই কারো না কারো বাইক চুরি হচ্ছে এবং বাইক চোরও ধরা পড়ছে। তো এই চুরি থেকে আপনার বাইককে কিভাবে রক্ষা করবেন তার দুটা সহজ উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে প্রথম উপায় হলো খুব ভালো মানের তালা ইউজ করা। আমাদের দেশে বাইকের ডিস্ক লকের বিভিন্ন ধরনের লক পাওয়া যায়, অর্থাৎ ডিস্কটাকে লক করার জন্য বিভিন্ন ধরনের লক পাওয়া যায়। তবে আমার কাছে মনে হয় এই ডিস্ক লকের চেয়ে আপনি হার্ডওয়্যারের দোকানে যে বাসাবাড়ির যে স্টিলের যে তালাগুলো, ওই তালাগুলো সবচেয়ে বেশি সেফটি দিয়ে থাকে। তারপরেও দেশে কিছু দামি অ্যাসিড প্রুফ তালা রয়েছে যেগুলো বাইকের জন্য খুবই ভালো। সেগুলোর দাম 1500, 2000, 3000 টাকার মধ্যেও ভালো লক আছে, যে লকগুলো আপনি যদি আপনার বাইকে ইউজ করেন তাহলে কিন্তু চোর সহজেই আপনার বাইক চুরি করতে পারবে না। তো আমার কথা হলো, আপনি যদি লকই কিনেন তাহলে একটু দাম দিয়ে ভালো মানের লক কিনেন, যে লকগুলো সাধারণত অ্যাসিড প্রুফ থাকে। এই অ্যাসিড প্রুফ লকগুলো আপনার বাইককে দিবে সুরক্ষা। তাছাড়া আপনার যদি বাজেট কম হয়ে থাকে সেই ক্ষেত্রে বাসাবাড়ির যে স্টেনলেস স্টিলের যে তালাগুলো একটু ভালো মানের 400-500 টাকার মধ্যে ভালো তালা পাওয়া যায়, একটু বড় সাইজের। ওই তালা 3 থেকে 4টা বা 2টা থেকে 3টা ইউজ করতে পারেন। ওই তালাগুলোও কিন্তু ভালো সেফটি দিতে পারে। তবে নর্মাল ডিস্ক লক কখনোই লাগাবেন না। নর্মাল ডিস্ক লক সামান্য একটা স্ক্রুড্রাইভার দিয়ে এইভাবে ঘোরানো দিলেই ভেঙে যায়, আর চোরের কাছে তো লক ভাঙার জন্য বিভিন্ন কিছু থেকেই থাকে। 2 নাম্বার যেটা করবেন সেটা হলো খুব ভালো মানের ট্র্যাকার লাগাবেন। আমাদের দেশে বর্তমানে খুব ভালো জিপিএস ট্র্যাকার কোম্পানি এসেছে। তো অনেকগুলো কোম্পানি আছে, আমি কোনো কোম্পানির নাম স্পেসিফিকভাবে বলতে চাচ্ছি না। তো আপনারা জানেন, বিশেষ করে বাইকাররা বর্তমানে জেনেই থাকে সবচেয়ে ভালো লক কোম্পানিগুলো কোনগুলো, বা জিপিএস লক যারা সেল করে তাদের মধ্যে থেকে রেপুটেড কোনো কোম্পানি থেকে আপনি জিপিএস লকার কিনতে পারেন, যে লকটা ইউজ করলে আপনি আপনার বাইকের নিরাপত্তা 100% দিতে পারবেন। কারণ চোর যখন আপনার বাইকটাকে চুরি করবে তখন কিন্তু জিপিএস ট্র্যাকারের মাধ্যমে আপনি আপনার বাইকটাকে খুঁজে বের করতে পারছেন, অথবা আপনার বাইকের ইঞ্জিন আপনি আপনার মোবাইল ফোন দিয়েই অফ করে দিতে পারছেন। এই সুবিধা সম্বলিত অনেকগুলো কোম্পানি বর্তমান বাংলাদেশে রয়েছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, নিম্নমানের জিপিএস লক ইউজ করবেন না, কারণ নিম্নমানের জিপিএস লক কিন্তু আপনার বাইকের ব্যাটারিটাকে নষ্ট করে দেয়। তাই সবসময় লক কেনার আগে ওই যেই কোম্পানি থেকে আপনি লক কিনবেন আপনি অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে ওই জিপিএস লক আপনার বাইকের ব্যাটারির কোনো ক্ষতি করবে কিনা। যদি ক্ষতি করে না থাকে তাহলে আপনি অনায়াসেই ওই কোম্পানির জিপিএস লকার ইউজ করতে পারেন। তো মোটামুটি এই দুইটা পদ্ধতি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ আপনার বাইক চোরের হাত থেকে রক্ষা পেতে পারে। তারপরেও কিছু ব্যাপার আছে, দেখা যায় যে মাঝে সবকিছু থাকা অবস্থায়ও কিন্তু বাইক চুরি হয়। এই জিনিসগুলো এড়াতে আপনার কিছু সিকিউরিটি মেনে চলতে হবে। যেমন আপনি আপনার বাইকটাকে রেখে খুব বেশি দূরে কোথাও যাবেন না। যখন কোথাও যান আপনার বাইকটাকে আপনার নজরে রাখবেন। এই জিনিসগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার বাইক চোরের হাত থেকে রক্ষা পেতে পারে। তো এই ছিল আজকের এপিসোডে। পরবর্তী এপিসোডে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ABS রাইডারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।